আজকে একটি গ্লুগান আনবক্সিং করব। এই হলো আমাদের সেই গ্লুগানটি, অ্যামাজন থেকে নিয়ে এসেছিলাম। তো এর দাম পড়লো মোটামুটি 709 টাকা মতন। অ্যামাজন থেকে কিনেছিলাম, 709 টাকা মতন দাম পড়েছে। তো আজকে আমরা এটাকেই আনবক্সিং করবো, এবং আনবক্সিং তো হয়েই গেছে, দেখাই যাচ্ছে এটা কি, যেহেতু ট্রান্সপারেন্ট প্যাকিং আছে। তো এর থেকে ফিচার্স পারফরমেন্স কেমন কী আছে দাম হিসাবে, অফলাইনে কিনলে এটি 400 টাকা কি 500 টাকা ম্যাক্সিমাম পাওয়া যেত, সেখানে অনলাইনে 709 টাকা দাম পড়লো। ঠিক আছে, দেখা যাক। পেছন দিকে তো রয়েছে সেফটি ফিচার্স, অ্যাপ্লিকেন্ট, অপারেশন ইনস্ট্রাকশন, ওয়ার্নিং। অবশ্যই এগুলো দেখে নিয়ে একটু কাজ করবেন, তাহলে সুবিধা হবে কাজে। মোটামুটি বিল্ড কোয়ালিটি তো ভালোই রয়েছে, অসুবিধা কিছু নেই। আপাতত দাম হিসেবে ঠিকঠাকই লাগছে। তো এটাকে কেটে দেখা যাক বার করে যে অ্যাকচুয়াল প্রাইস হিসেবে এটি কেমন লাগছে কি না। এর সাথে দেখুন 5খানা মিল্কি হোয়াইট গ্লু স্টিক তো সাথেই দিয়েছে, ফ্রি দিয়েছে। কোম্পানি ডেসক্রিপশন অনুযায়ী তো বলছে যে এই স্টিকগুলো একটু বেশি স্টিকি নর্মাল স্টিকগুলোর থেকে, এখন জানি না। তো এগুলোকে পাশে রাখা যাক। তো প্রফেশনাল গাইডের মধ্যে দিচ্ছে, এখানে প্রফেশনাল গাইডের মধ্যে দিচ্ছে সিকিউরিটি দিচ্ছে, সেফটি ফিচার্স, অ্যাপ্লিকেন্ট, অপারেশন ইনস্ট্রাকশন অ্যান্ড ওয়ার্নিং কিছু রয়েছে পেছন দিকে। সামনে তো ব্র্যান্ডিং রয়েছেই, প্রফেশনাল গান। এখানেও কিছু লেবেলিং রয়েছে, কোম্পানির ব্র্যান্ডিং রয়েছে, 150 ওয়াট স্পেসিফিকেশন। তো মেন জিনিসটি হাতে পেয়ে গেছি। হাতে পাওয়ার পর যেটি মনে হচ্ছে যে দাম হিসাবে জিনিসটার বিল্ড কোয়ালিটি সত্যি খুব ভালো, ফিনিশিং ভালো রয়েছে, লেবেলিং, ব্র্যান্ডিং, অন অফ সুইচ, 150 ওয়াট, আপাতত সব কিছুই ঠিকঠাক আছে। মেটাল নজেল, লং নোজ, ওয়্যার কোয়ালিটিও মোটামুটি ভালোই আছে, খুব একটা খারাপ কিছু নয়। ওয়্যারের লেন্থটাও খুলে দেখা যাক ওয়্যারটা কতটা বড় দিয়েছে। মোটামুটি ওয়্যারের তার যা আছে ঠিকই আছে, ওয়্যার যা আছে ঠিকই আছে। নজেলটা দেখে নিই পুরোটা ভেতরে সব ঠিকঠাক আছে কিনা। নজেলটা তো রিমুভেবল, চেঞ্জ করা যায়। নজেলটা রিমুভেবল, চেঞ্জ করা যায়, এবং বলছে যে এটা নাকি নন রিপেল, ওয়ার লিকিং করবে না। মানে যখন গানটি বন্ধ রাখবেন বা প্রেস করলেই শুধুমাত্র গাম বেরোবে, ব্লু বেরোবে, আদারওয়াইজ ব্লুটি বেরোবে না। তো সেটাও আমরা টেস্ট করব সবার শেষে। তো এই মোটামুটি দাম হিসাবে জিনিসপত্র সবই ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। তো আনবক্সিং এখানেই শেষ হলো, এবং কোয়ালিটি নিয়ে কোনো রকম ডাউট নেই, লুক অ্যান্ড ফিলও ওকে। মোটামুটি চার্জে আমরা প্লাগে অন করে দিলাম। তো বলছে যে কোম্পানি বলছে যে 3 মিনিট এর মধ্যে এটি রেডি হয়ে যাচ্ছে ইউজের জন্য। দেখি আমরা 3 মিনিট রেখে দিচ্ছি। 3 মিনিট রেখে দেওয়ার পর দেখবো যে এটা রেডি হচ্ছে কিনা ইউজের পর, এবং তারপরে টেস্ট করব যে এটি আঠা লিক করছে কিনা বা ব্লু লিক করছে কিনা। তিন মিনিট হয়ে গেছে। তো এবার বন্ধুরা দেখবো যে এটা ঠিকঠাক কাজ করছে কিনা, স্মুথলি ব্লু বেরোচ্ছে কিনা, গামটা ঠিকঠাক বেরোচ্ছে কিনা। সত্যি বন্ধুরা খুব ভালো বলতেই হচ্ছে, খুব ভালোভাবেই এখান থেকে
যে গ্লুটা বেরোচ্ছে ভালোভাবেই বেরোচ্ছে, খুব স্মুথলি, কোনো রকম ডিস্টারবেন্স আসছে না বা এরকম কোনো ফিল আসছে না যে যে আদার্স গ্লু গানগুলোতে যে প্রবলেমগুলো হয়, যে প্রেস করছি, ট্রিগার প্রেস করছি কিন্তু গ্লু বেরোচ্ছে না, প্রবলেম হচ্ছে, জাম মনে হচ্ছে, একটু টাইট মনে হচ্ছে, সেরকম কোনো ফিল আসছে না, খুবই স্মুথলি বেরোচ্ছে। এবং এখনও পর্যন্ত কোনো রকম লিকের কোনো রকম প্রবলেম হচ্ছে না। উইদাউট প্রেসিং কোনো রকমভাবে গ্লু বেরোচ্ছে না। আমার দিক থেকে আই থিঙ্ক সবই ঠিকঠাক আছে।